কি আর হবে এত হ্যান্ডসাম হয়ে, চার আঙ্গুলের এই ফুটো কপাল দিয়ে সেই তো সবাই গলেই যাবে খালি। কি রে লুল্লু, রেডি? আরে মামুজি, আসলে কি গিফট দেব সেটাই বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম তোর সাথে যাই। আরে ধুর, এই জেঠুর জন্মদিনে ভাইপোদের বুক ভরা ভালোবাসাটাই সবচেয়ে বড় গিফট। এই ঘেঘু জেঠুর জন্মদিন, আজ ডুবিয়া খাবো, কবজি কোরমা খাবো, কাবাব খাবো, চাই না কোনো সবজি। আরে লুল্লু দাঁড়া না, কি সেরে তো তাড়া তো। কি হলো হঠাৎ করে ব্রেক কষলে কেন? ঢালো আমি না খেলে আর খাবে টা কে? আরে তোদের কথাই তো ভাবছিলাম এক্ষুনি, কিন্তু মামদো কোথায়? শেয়ার আমি কি করে জানবো? বেশ, তবে তোরা এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকবি, খাওয়া শুরু করে দে এবার। ওই রে, যাবি বলেও তো গেলি না কাল, তাই জন্য তোর জেঠিমা কি পাঠিয়েছে দেখ, বাসি বিরিয়ানি। কই মাম দো, আরে খোকন গেলি কোথায়? এ কি রে মাম দো, তোর অবস্থা এমন শুকনো কিশমিশের মতো হলো কি করে? লুটে নিয়েছে আমায় জেঠু, লুটে নিয়েছে, ঘানিতে পিষে আমার শরীর সর্বস্ব সব লুটে নিয়েছে ওরা। কি লুটে নিয়েছে? মাখন কিংবা মাখান, খান কিংবা খাওয়ান, যমদূত কোম্পানির টনক তেল ব্যবহারের সাথে সাথে চমক পাবেন হাতে নাতে। বুড়ো কিংবা টাকলা, প্যাংলা কিংবা পাতলা, শুধু এক চামচ টনক তেল, বয়স যাবে থেমে, টাক ভর্তি হবে চুলে, শুধু এক চামচ টনক তেল। আমাকে একটা ছোট শিশি দেবেন দাদা, কত দেব? প্রতি শিশি মাত্র 300, মাত্র 300, স্টক কিন্তু সীমিত। কিসের তেল ভাই গো এটা? উফ বাবা, নাক তো পুরো জ্বলে গেল গন্ধে। গন্ধ না শুকে একবার টাকে মেখে দেখো দাদু, তাহলে এই টনক তেলের চমক টের পাবে। দেখি আমার নিজের কাকু, আমার তেলের দামটা আমার দাদুর কাছ থেকে নিয়ে নিও কেমন? খেলছে বোধহয় মামদোর সাথে। ও কিরে মামদো,
তোর নাদুস নুদুস বডি এরকম নিংড়ে দিলাম কে? জমদুত, জমদুতের লোকেরা তেল বানাবে বলে কাল সারা রাত ধরে আমায় ঝাঁটায় পিষে পিষে শরীরের সব রস নিংড়ে নিয়েছে। কি খেল, এখানেও জমদুত এখানেও তেল, মানে এই দেখো না জেঠু, এই জমদুত কোম্পানির টনক তেল এক চামচই কার্য সিদ্ধি, তোমার এই কুঁচি বুড়ির বদলে হবে সিক্স প্যাক অ্যাবস, আর টেকে মাথায় গজাবে ঢেউ খেলানো বাঁবড়ি চুল। কই কই দেখি, এ তো মান্দর গায়ের গন্ধ পুরো। দেখা দেখি, ঠিক বলেছ জেঠু, এটা আমারই বডি প্রোডাক্ট। একিরে, এক জমদুতে তোকে নিংড়ে নিল আর এক জমদুতে তেল খেয়ে তোর হাল ফিরে এলো। এখন এই কুঁচি কেসটা আন্ডারস্ট্যান্ড করতে পারলে না জেঠু, ভূতে নিংড়ে তেল বার করে তার সেল চলছে মায়ারে। ঠিক ধরেছিস লুল্লু, আমি তো পালিয়ে এসছি কোন রকমে, কিন্তু ওরা তোকে তোকে আছে, সুযোগ পেলেই ভূত ধরে তার তেল নিংড়ে নেবে সব। ভূত নাকি এখন বাজারি পণ্য, ধরে নিংড়ে দিলে না ফাজলামো সব বন্ধ হয়ে যাবে তোমার। আরে জেঠু কুল কুল, এত টেনশন নিচ্ছ কেন? শোনো আমার কথা মন দিয়ে শোনো। তোমার গুরু ক্যালমা আছে, এতদিন তান্ত্রিক কাপালিকদের সাথে বনে বাজারে থেকে কি একখানা ফর্মুলা বানালে, ভূতের তেল। শুধু কি তাই, এক সপ্তাহে কেমন সেল হয়েছে বল, এই যন্ত্রটার কথা বল, শুধুমাত্র একটা বোতাম টেপো আর টপাটপ সব ভূত ভেতরে। আমি কাকু লুলু, লুলু দি গ্রেট ঘোস্ট, মানে লুলু সর্বভূতেষু। যাক, আজ আর বেশি ওয়েট করতে হলো না, বিশু সুইচটা দে আর পাইপের মুখটা ঘোরা এদিকে। আরে কাকু শোনা কাকু, তো তারা কিসে রে, এই দেখো না কি এনেছি, দেখো তোমার জন্য ভূতের চোখের জল, শুধু জাস্ট এক ড্রপ চোখে দিলেই ব্যাস চোখের দৃষ্টি পুরো দিব্য দৃষ্টি হয়ে যাবে গো, যেটার দিকে তাকাবে সেটাই সোনা হয়ে যাবে গো। হ্যাঁ কি বলছিস, এই জলটা চোখে দিয়ে যেটার দিকেই তাকাবো সেটাই সোনা হয়ে যাবে? একদম 100 ক্যারেট খাঁটি সত্যি কথা। তাছাড়া ভূতের তেলের কেরামতি তো তুমি আগেই দেখে নিয়েছো। ঠিকই ঠিকই তো ঠিকই তো, আমার জন্য এনেছিস যখন, দে দেখি ওটা আমার হাতে দে। তোমাকে কিচ্ছু করতে হবে না গো, তুমি জাস্ট শুধু চোখের পাঁদা দুটো বড় করে খুলে ওপরের দিকে তাকাও, বাকিটা আমি বুঝে নিচ্ছি। নে লুল্লু, আমি দাঁড়িয়েছি, ঢাল এবার, নে ঢাল এবার ঢাল। এবার দেখো চোখের জলের কেরামতি। ওরে বাবা রে, চোখ দুটো চলে গেল রে, চলে গেল। এটা কেলে করেছি রে, আমার মনে হয় বাপিদা চোখের জলটা তোমার চোখ হজম করতে পারেন ঠিক মতো। ছাড়বো বলে তো ধরে নি চাঁদু, বেরিয়ে আয় মামদো এদিকে। কিরে বিশু, তোকে বললাম লুল্লুকে ধরতে, আর তুই আবার কাকে ছাড়তে বলছিস এদিকে? ওসব ইচ্ছে মিস তোমার আর সত্যি হলো না গো বাপিদা, মামদো তোমার আস্তানা থেকে সব ভূতেদের ছাড়িয়ে এনেছে, সবাই মিলে আমরা এখন তোমাদের তেল নিংড়াবো এখানে। ছেড়ে দে লুল্লু, ছেড়ে দে, কথা দিচ্ছি আর কখনো করবো না এসব, এবারের মতো ক্ষমা করে দে প্লিজ। ছাড়বি না লুল্লু, একদম ছাড়বি না। এই ওরা সবাই মিলে আমাদের গাড় মটকাবে গো। আরে কুল কুল কুল, সবাই কুল, এতদিন ওরা ভূতের তেল মাখিয়েছে সবাইকে, আজ আমরা ওদের চোখের জল দিয়ে সবাই চান করবো একসঙ্গে। আরে কি চিটিয়াল ভূতেদের পাল্লায় পড়লাম গো বাপিদা।
চোখের জলের কেউ দিল না দাম, তাই সেই জলতেই করব মোরা চান গো চান গো। ওরে কাঁদ কাঁদ ভালো করে কাঁদ, ওই কাঁদ গো কাঁদ গো।